সঙ্গে আনিয়েশন পটেনশিয়ালে কিরকম হবে ট্রানজিশন হলে, এখানে আয়রনের ক্ষেত্রে দেখো অনেকটা বেশি, তাহলে সিরিজ এটা ফার্স্ট, এটা সেকেন্ড সিরিজ, এটা থার্ড সিরিজ অনেকটাই বেশি। It observed that fast ionization energy increases, but the increase is not very regular. Regular because the adit of electron enters F subshell, who is the shielding, extremely poor towards the valence electron from the nucleus. But the ekhane sob F subshell electron dhuke jacche, application of IE, ionization energy. Ionization energy is very helpful in predicting thermodynamic stability compounds. In this table, the sum of first and second ionization energy is lesser in the case of nickel. That's indicating Ni2 plus will be more stable than Pt2 plus. এখান থেকে দেখতেই পাচ্ছ ionization energy. আর প্লাটিনামের ionization energy এখানে দেওয়া আছে. সে যদি একবার আয়ন হয়ে যায় তাহলে তার মানে আয়নাইজেশন করতে বেশি এনার্জি লাগছে, তখন সেটা লেজ বল, ঠিক আছে, যত চলে যাবে কম সেটা বেশি স্টেবল হবে। বাট দ্য সাম অফ ফার্স্ট ফোর আয়নাইজেশন ইজ লেস ইন দ্য কেস অফ প্লাটিনাম। আবার প্লাটিনামের ক্ষেত্রে উল্টো হয়ে গেল, যখন চারটে ইলেকট্রন এড করে দেবো ফোর প্লাস ইজ মোর স্টেবল তখন, ঠিক আছে, দ্যাটস ইন্ডিকেটিং প্লাটিনাম ফোর প্লাস ইজ মোর স্টেবল দ্যান নিকেল ফোর প্লাস, ঠিক আছে, মানে যখন চারখানা ইলেকট্রন বের করেছি তখন টোটাল যে এনার্জিটা সেটা প্লাটিনামের ক্ষেত্রে কম লেগেছে। ইন ক্যালকুলেটিং এনার্জি অফ দ্য সিস্টেম বা ক্যালকুলেটিং হিট চেঞ্জ এগুলো সব আয়নাইজেশন এনার্জি অ্যাপ্লিকেশন হয়। আর বলো, ইট ইজ অবজার্ভ দ্যাট ফার্স্ট আয়নাইজেশন এনার্জি ইনক্রিজেস বাট দ্য ইনক্রিজেস is not very regular in deep block element. It's a pore shielding effect. Pore shielding. It is observed that the first transition energy of 5D series is quite high. It is because of added electron enters in minus Ionization is useful in terms of the system, heat change, predicting. Sir, calculating energy of the system. Heat change, let all of them. All of them. Achha, sab hobe. Thermodynamic stability je amra dekhlam. Bollam amra platinum na nickel kunta stable hobe. Why is nickel 2 plus found to be more stable than nickel platinum 2 plus? Ionization energy of nickel 2 plus is less than platinum 2 plus. Sum of first and second ionization is lesser in the case of nickel. Oxidation state dynamic radii. Since we all know
that the atomic size goes on decreasing from left to right across a period. So oxidation state, OH1 oxidation state should ideally go on decreasing. But this observe, dekho, erokom kore increase korche aste aste plus 7 porjonto তারপর আবার আস্তে আস্তে কমে যায় ক্রোমিয়ামের প্লাস সিক্স হয় আয়রনের প্লাস সিক্স হতে পারে কিন্তু সেটা রেয়ার টু প্লাস আর থ্রি প্লাস ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আয়রনের একটা অক্সাইড হয় যেখানে বলেছিলাম আয়রনের প্লাস এইট হয় সেটা হলো ফেরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ স্যার হ্যাঁ But the most commonly oxidation state by the respective element are halo. Is that it? এগুলো আমাদের মোস্ট কমন অক্সিডেশন স্টেট কারণটা কি কারণ ইলেকট্রনিক কনফিগারেশন আয়নের ইলেকট্রনিক কনফিগারেশন যখন আমরা দেখি যে 4s2 3d6 তাহলে 4s2 থেকে ইলেকট্রন চলে যায় তাহলে 3d6 থাকে এটা মোটামুটি স্টেট ভালো নয় কিন্তু d থেকে যদি একটা চলে যায় 4s থেকে যদি দুটো চলে যায় তাহলে Ab3 plus is more stable কারণ 3d5 অর্থাৎ হাফ ফিল্ড অরবিটাল হয় আপার প্রিন্সিপাল আমরা এভাবে অ্যারেঞ্জ করি 1s 2s 3s এরকম করে ইট ইজ ফাউন্ড দ্যাট দ্য এনার্জি গ্যাপ বিটুইন 4s এন্ড 3d ইজ ভেরি স্মল এজন্য আমরা অ্যাকচুয়ালি 4s এ ইলেকট্রন আগে ঢুকে পড়ে 3d এর থেকে Whereas it is large in the case of 1s and 2s. তাহলে 1s এ যাবে তারপরে 2s এ যাবে কিন্তু 4s and 3d এর মধ্যে 4s এ ইলেকট্রন আগে ঢোকে তারপরে 3d তে ঢোকে এইতো এটা This is because the number of unpaired electrons go on manganese. Manganese d ke paanchta electron thake unpaired. Kintu tale ei puro paanchta electron remove kora jay. Abar 4s theke dutu electron remove kora jay. Tale total 7 electron remove kora jay. Tale manganese plus 7 oxidation state hote pare. Okay. এটা গেল এই জন্য 7 ম্যাক্সিমাম হতে পারে মিনিমাম অক্সিডেশন স্টেট নাম্বার অফ ইলেকট্রন এস সাবশেল সেটা অর্থাৎ এই যে প্লাস ওয়ান ক্ষেত্রে দেখো যে প্লাস ওয়ান লিখেছি কারণ এস এ একটা ইলেকট্রন আছে আর এখানে মিনিমামের ক্ষেত্রে দুটো ইলেকট্রন আছে তাই এগুলো মিনিমাম টু অক্সিডেশন ঠিক আছে বোঝা গেছে আর এই সাম অফ অর্থাৎ দুটো আর একটা তিনটে অর্থাৎ এই তিন হতে পারে এই যে টু প্লাস টু ফোর হতে পারে এই যে টু প্লাস থ্রি ফাইভ হতে পারে এই যে ওয়ান প্লাস ফাইভ সিক্স হতে পারে এই যে টু প্লাস ফাইভ সেভেন এইখানে এসে আমরা দেখবো হতে পারে একটা জায়গায় অথবা এই দুটো হতে পারে অথবা এখান থেকে গেলে দিতে ফাইভ থাকবে এই গেল অর্থাৎ ম্যাক্সিমাম অক্সিডেশন স্টেট কত হতে পারে নাম্বার অফ আনপেয়ার ইলেকট্রন ইন ডি সাবশেল প্লাস এস ইলেকট্রন এটা হলো ম্যাক্সিমাম ওকে এটাই লিখেছি নাম্বার ওয়ান পার ইলেকট্রন ইন এস অ্যান্ড ডি সাবশেল
এভাবে যদি আমরা অ্যারেঞ্জ করে দেখি এই ইলেকট্রন কনফিগারেশন d তে দুটো আছে আর এই যে 4s এ দুটো আছে তাহলে ম্যাক্সিমাম 4 হতে পারে আর 2 হতে পারে এইখানে স্ক্যান্ডিয়ামের এই যে এই দুটো হতে পারে আর এই 2 প্লাস এই আর এই 3 ইলেকট্রন চলে যেতে পারে তাই 3 হতে পারে এটা 4 হতে পারে ম্যাক্সিমাম এটা ম্যাক্সিমাম 4 হতে পারে এই 2 প্লাস 3 এভাবে আমাদের ইলেকট্রনিক কনফিগারেশন দেখে আমরা বুঝতে পারি কার কত অক্সিডেশন স্টেট হবে এইখানে পুরোটাই ফিলআপ আছে জিঙ্কের ক্ষেত্রে দেখো পুরো ফিলআপ আছে তাই শুধু এই দুটো ইলেকট্রন চলে গেলে এর অক্সিডেশন স্টেট প্লাস 2 হয় আর এটা পুরোটাই প্যাক কন্ডিশনে আছে এটা যাবে না মানে এটা শুধুই 2 হবে কপারের ক্ষেত্রে 1 পারে আর এখান থেকে এক দিকে ম্যাক্সিমাম 2 হতে পারে বুঝলে এইভাবে আমাদের অক্সিডেশন স্টেট হতে পারে ইফ ইউ অবজার্ভ কেয়ারফুলি উই মে নোটিস দ্যাট ইনিশিয়ালি দ্য অ্যাটমিক রেডিয়াস গোস অন ডিক্রিজিং কারণ সাইজ তো ডিক্রিজ করতে থাকে হ্যাঁ এটা তোমরা জানো সাইজ ডিক্রিজ করতে তোমার যতক্ষণ অ্যাটমিক নাম্বার ইনক্রিজ করে তার কারণটা হলো ইনিশিয়ালি দ্য অ্যাটমিক নাম্বার অর অ্যাটমিক ডিক্রিজেস ডিউ টু দ্য অ্যাডেড ইলেকট্রন হুইচ ইনক্রিজেস দ্য নিউক্লিয়ার চার্জ কারণ ইলেকট্রন যত অ্যাড হবে নিউক্লিয়ার চার্জ তত অ্যাড হবে দেন ইট রিমেইনস এটা মোটামুটি একটা জায়গায় একই রকম থাকে খুব বেশি না তবুও কমতে থাকে বিকজ নিউক্লিয়ার চার্জ ইজ ব্যালেন্সড বাই স্ক্রিনিং ইফেক্ট আর লাস্টে গিয়ে ইনক্রিজ করে যাচ্ছে সাইজ আর ফাইনালি increases because the repulsion force of the added electrons hence the orbital slightly expands when অনেক গুলো ইলেকট্রন যখন অ্যাড হয়ে যায় তখন একটুখানি সাইজটা ছোট হওয়ার জন্য আবার ইলেকট্রন ইলেকট্রন রিপালশনটা হয় তখন একটু ইনক্রিজ করে সাইজটা বলো হুইচ অফ দা ফলোইং ডাজ নট শো অক্সিডেশন স্টেট কে অনলি জিঙ্ক ক্রোমিয়াম রিপালশন ফোর্সেস The most common oxidation state by 3D series is 1 noy 1 to ektai hoy ha 2 hobe 2 and 4s2 shobari ache which element have abnormal configuration chromium and copper e to chromium and copper copper the atomic size of diploc elements remains constant for some elements কেন নিউক্লিয়ার চার্জ ব্যালেন্সড বাই স্ক্রিনিং ইফেক্ট থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার এটা চেঞ্জ করলে না তুমি স্যার ওই একটাই চেঞ্জ করেছিল আমাদের সামনে ব্যাস ঠিক আছে আরেকবার